হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি আরো একটা নতুন ভিডিওতে। দেখো কতগুলো টয় ভিকেল কিন্তু সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। আর একে একে আমি সবগুলো টয় ভিকেলসকে ইন্ট্রোডিউস করে তোমাদেরকে হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। তো প্রথমে আমি এই ভিকেলসটাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, দেখো একটি পুলিশ কার, খুবই কালারফুল একটি পুলিশ কার, চমৎকার একটি পুলিশ কারকে এখন আমি তোমাদেরকে হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। ওকে ফ্রেন্ডস, আমি কিন্তু এটাকে হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে পার্কিং জোনে রেখে দিয়েছি। তো চলো আমরা পরবর্তী ভেহিকলসটাকে হ্যান্ড ড্রাইভ করবো। এরপরে রয়েছে কিন্তু এই মাউন্টেন বাইসাইকেলটি, আর এখন আমি এই বাইসাইকেলটিকে হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। ওয়াও ফ্রেন্ডস, দেখো এই মাউন্টেন বাইসাইকেলটাকে আমি কিন্তু এটাকে পার্কিং জোনে রেখে দিয়েছি। এখন আমরা চলে যাব পরবর্তী টয় ভেহিকলের কাছে। এখন কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করবো এই অ্যাম্বুলেন্সটিকে। আর দেখো বন্ধুরা, খুবই কালারফুল এবং চমৎকার একটু অ্যাম্বুলেন্স, রেস্কিউ অ্যাম্বুলেন্স। চলো এটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করি। ওয়াও, দেখো এই অ্যাম্বুলেন্সটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে হ্যান্ড ড্রাইভ করে পার্কিং জোনে রেখে দিয়েছি। ফ্রেন্ডস দেখো, এরপর আমি চলে যাব পরবর্তী টয় ভেহিকলসের কাছে। এখন কিন্তু রয়েছে এই রেসিং কার। দেখো, একটা রেড কালারের রেসিং কার, খুবই চমৎকার একটি রেসিং কার। এখানে কিন্তু স্টিকারও লাগানো রয়েছে। চলো আমরা এটাকে হ্যান্ড ড্রাইভ করি। ওয়াও বন্ধুরা, দেখো আমি কিন্তু এটাকেও পার্কিং জোনে রেখে দিয়েছি। দেখো আমাদের এখানে কিন্তু চারটি পার্কিং করা হয়ে গিয়েছে, আর এখন রয়েছে মাত্র 2টি। চলো, ওয়াও এই পুলিশ কারটিকে এখন আমরা হ্যান্ড ড্রাইভ করবো। ওয়াও ফ্রেন্ডস, দেখো আমি কিন্তু এই বাসটিকেও হ্যান্ড ড্রাইভ করে রেখে দিয়েছি। চলো এবার আমরা লাস্ট ভেহিকলটাকে হ্যান্ড ড্রাইভ করবো। ওয়াও বন্ধুরা, দেখো আমি কিন্তু এই ডাম্প ট্রাকটাকেও পার্কিং করে রেখেছি। আর আমি কিন্তু সবগুলো টয় ভেহিকল কি হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।